শাকচুন্নির হারানো ছায়া। চাঁদের আলোয় ধুয়ে যাওয়া এক নির্জন গ্রামে বিশাল এক বটগাছ দাঁড়িয়েছিল শত বছরের প্রহরীর মতো। সেই বটগাছের ডালপালার ভেতর লুকিয়ে থাকত এক রহস্যময়ী শাকচুন্নি ভূত। লম্বা চিকন নারী ভূত, ফ্যাকাশে নীল আভা, এলোমেলো লম্বা চুল, লাল চোখ, মাথায় উল্টো হাড়ি পড়া। কিন্তু আজ সে খুব অদ্ভুতভাবে চুপচাপ বসেছিল। তার চোখে ভয় নয়, ছিল কষ্ট। তার ছায়া হারিয়ে গেছে। ছায়া ছাড়া কোনো ভূত থাকতে পারে না। ছায়াই তার শক্তি, তার অস্তিত্ব। একই সময়ে গ্রামের পাশের বাঁশঝাড় দিয়ে হেঁটে যাচ্ছিল চার বন্ধু, রুমি, তিন্নি, বাবু এবং তাদের জাদুকরি বিড়াল পুচকু। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। বাতাস ঠান্ডা। পুচকু ফিসফিস করে বলল, এটা শাকচুন্নির এলাকা। বাবু কাঁপতে কাঁপতে বলল, আমি তো মা ডাকব। তখনই বটগাছের ডাল থেকে ভেসে এলো কাঁপা কণ্ঠ, আমার ছায়া হারিয়ে গেছে। একটি নীল আলো মাটিতে নেমে এলো। সেটাই ছিল শাকচুন্নি। রুমি সাহস করে বলল, তুমি ভয় দেখাচ্ছ কেন? তুমি কষ্টে আছো, তাই তো? শাকচুন্নি অবাক। কেউ আগে তাকে এমন কথা বলেনি। সে বলল, এক রাক্ষস আমার ছায়া চুরি করেছে। ছায়া ছাড়া আমি ধীরে ধীরে মিলিয়ে যাব। তিন্নি চোখ বড় করে বলল, কোন রাক্ষস? কালো পাহাড়ের গুহায় থাকে রাক্ষস। বিশাল লোমশ দৈত্য, লাল চোখ, বড় দাঁত, কালো পাথরের মতো চামড়া। চার বন্ধু সিদ্ধান্ত নিল তারা শাকচুন্নিকে সাহায্য করবে। তারা হাঁটতে হাঁটতে ঢুকল জঙ্গলে। চারদিকে ডাকছে প্যাঁচা আর উড়ছে নীল প্রজাপতি। হঠাৎ সামনে এলো লাল শিয়াল। শিয়াল বলল, রাক্ষস ছায়া চুরি করে কারণ তার নিজের ছায়া নেই। এই কথা শুনে শাকচুন্নির চোখে জল। তারা পৌঁছালো কালো পাহাড়ের গুহায়। গুহার সামনে বসেছিল রাক্ষস, ছায়ার মধ্যে ঢেকে। ভেতর থেকে ভেসে আসছিল কান্না। রুমি এগিয়ে গেল, তুমি কেন শাকচুন্নির ছায়া নিয়েছ? রাক্ষস মাথা নিচু করে বলল, আমি জন্ম থেকেই ছায়াহীন। সবাই আমাকে ভয় পায়। আমি শুধু একটু আলো চাই। তিন্নি মৃদু হেসে বলল, চুরি করলে তো কেউ বন্ধু হবে না। পুচকু তার জাদু চোখ জ্বালালো। শাকচুন্নি ধীরে সামনে এগিয়ে গেল। তুমি আমার ছায়া নেওনি, তুমি আমার একাকিত্ব নিয়েছ। সে তার আলো থেকে এক টুকরো রাক্ষসের পাশে ফেলল। হঠাৎ রাক্ষসের পায়ের নিচে একটি ছোট ছায়া তৈরি হলো। সে কেঁদে ফেলল, আমি দেখতে পাচ্ছি আমার ছায়া। সে সাথে সাথে শাকচুন্নির ছায়া ফিরিয়ে দিল। আকাশে তখন পূর্ণিমা। বটগাছের দিকে সবাই ফিরল। চারদিকে উড়ছে পাখি আর পুকুরে লাফাচ্ছে মাছ। শাকচুন্নি আবার আগের মতো উজ্জ্বল। সে বলল, তোমরা আমাকে শুধু ছায়া না, বন্ধু দিয়েছ। বাবু হেসে বলল, ভূত হলেও তুমি ভালো। সবাই হেসে উঠল। শিক্ষণীয় বিষয়, ভয়ঙ্কর চেহারা মানেই খারাপ মন নয়। ভালোবাসা আর বন্ধুত্ব যে কোনো অন্ধকার দূর করতে পারে।